আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? বকুলপুর সিজন 2 এর 392তম পর্বে আপনারা দেখতে পাবেন যেখানে সম্পূর্ণ গ্রাম দিবার আনন্দ মিছিল নিয়ে ব্যস্ত। ঠিক তখনই মুসলিম সরকারকে দেখা যাবে দিবাকে নিয়ে নতুন করে এক ষড়যন্ত্র তৈরি করতে। মুসলিম সরকার এটা কিছুতেই মেনে নিতে পারবে না, দিবার মতো প্রতিপক্ষ তাকে হারিয়ে দিয়েছে। অন্যদিকে দিবাকে এবার দেখা যাবে টেডির ব্যবহারে কষ্ট পেতে, কারণ দিবা টেডিকে বলেছিল ফোন দিয়ে তার সঙ্গে দেখা করতে, কিন্তু টেডি বলেছে সে তার সঙ্গে কিছুতেই দেখা করতে পারবে না। এরপরে দিবাকে দেখা যাবে সবার সঙ্গে আনন্দ মিছিলে অংশগ্রহণ করতে। অন্যদিকে খলিলকে এবার দেখা যাবে বাড়িতে গিয়ে তার মাকে সালাম করতে। তখন খলিলের মাকে দেখা যাবে খলিলকে প্রাণ ভরে দোয়া করতে। অন্যদিকে তসরিন আবার নির্বাচনে হেরে যাওয়ার ফলে তসরিনকে দেখা যাবে অনেক বেশি ক্ষিপ্ত হয়ে থাকতে। তাছাড়া তসরিন আবার বুঝতে পারবে বৈরম খাতার বিপক্ষেই কাজ করেছে, নাহলে দিবা কিছুতেই নির্বাচনে জয় হতে পারত না। এরপরে তসরিনকে দেখা যাবে বৈরম খায়ের ওপর ক্ষিপ্ত হয়ে বৈরম খায়ের দিকে পিস্তল তাক করতে। তখন বৈরম খা অবাক হয়ে তসরিনকে জিজ্ঞাসা করবে, তুই এই পিস্তল কোথায় পেয়েছিস? উত্তরে রেগে গিয়ে তসরিন বলবে, তুই হয়তো জানিস না আমি কার সঙ্গে চলাফেরা করতাম, আমি সুলাইমান মৃধার সঙ্গে ওঠা বসা করতাম, সুতরাং এসব পিস্তল ম্যানেজ করা আমার জন্য কোনো ব্যাপারই না। তখন তসরিনের কথা বৈরম খায়ের একদমই পছন্দ হবে না। তখন বৈরম খাকেও দেখা যাবে রেগে গিয়ে পিস্তল তাক করতে তসরিনের দিকে। এরপরে বৈরম খা তসরিনকে পিস্তল নামানোর জন্য হুমকি দিতে থাকবে। তখন তসরিনকে দেখা যাবে অনেকটা ভীত হয়ে যেতে। অন্যদিকে গুলতে ও ডিস্কোকে দেখা যাবে টেডির কাছ থেকে পারমিশন নিয়ে দিবের কাছে চলে যেতে। তাছাড়া লীলাবতী সরকার এবার বাড়িতে ফিরে দেখবে মুসলিম সরকার অনেক বেশি ক্ষিপ্ত হয়ে আছে। তখন লীলাবতী সরকার মুসলিম সরকারকে বলবে, আমি তো নির্বাচনে জিতেই গেছি, সুতরাং তোমার আর কোনো চিন্তা নেই। তাছাড়া গুড্ডি তালুকদারকে এবার দেখা যাবে লুকিয়ে লুকিয়ে সময় পার করতে, কারণ দিবা জিতে যাওয়ায় তার অনেক ক্ষতি হয়ে গেছে। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে 392তম পর্বে। বকুলপুর সিজন 2 এর 392তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল, মানে 18 এপ্রিল মঙ্গলবার ঠিক রাত 10টা30 দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। বকুলপুর সিজন 2 এর প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।